হ্যালো গাইস, ব্যাক টু মাই নিউ ভিডিও। গত কয়েকদিন ধরে আমি ভুটভুটি ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমাদের এখানে এতটা প্রচুর বৃষ্টি। এই যে বৃষ্টির জন্য গাড়ি বের করতে পারিনি আর ভিডিও আপলোড করতে পারিনি ইউটিউবে। এই জন্য আপনাদের আমি দেখাতে পারিনি। এই যে গোটাটাই বৃষ্টি বৃষ্টি তিরপালে ঢাকা আছে ভুটভুটি। এই যে গোটাটাই বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে আমি এই যে দেখেন, আমি বাড়ি থেকে বের হতে পারতেছি না, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির জন্য আমার গাড়ি ঢেকে রাখছি। বেশ কয়েকদিন ধরে আপনাদের জন্য আমি নিউ ভিডিও আনতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি। খুব শীঘ্রই আপনাদের জন্য আমি নিউ ভিডিও নিয়ে আসবো। ততটা দিন আপনারা সুস্থ এবং ভালো থাকবেন।